Look at what it is. Look at the mother dove. How she is protecting those tiny eggs. নমস্কার বন্ধুরা, আমার প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আমি একটা দারুণ জিনিস শেয়ার করতে চলেছি। প্রকৃতিকে কে না ভালোবাসে, আর এই প্রকৃতির একটা অতি আশ্চর্য জিনিস যখন আপনার চোখের সামনে ঘটে যায়, তখন আপনি নিজে নেচার লাভার হিসেবে মোমেন্টটাকে কি ক্যাপচার না করে পারেন? এবার আসল কথায় আসা যাক। আমার বাড়িতে অনেক গাছ আছে, ছাদে, দুটি বারান্দায়। এবার আমার বারান্দায় আছে একটা অর্কিড গাছ, তাতে একটা ইয়েলো স্টিক হয়েছে। সেখানেই জল দিতে গিয়ে দেখি কিছু টুইক্স পড়ে আছে তার আশেপাশে। এখন এটার উপরেই আছে একটা হ্যাঙ্গিং পট। এবার এটা ভেবে যে এখানে টুইক্সগুলো কোথা থেকে এলো, যেই ভাবতে ভাবতে ওপরে তাকিয়েছি, দেখি একটা ঘুঘু পাখি ছোট্ট বাসা বানিয়েছে। আমাকে দেখেই সে উড়ে পাশের ডালে গিয়ে বসলো, আর সে উড়তেই দেখলাম সেই ছোট্ট বাসার মাঝে একটা ছোট্ট সাদা ডিম। Look at what it is. An egg. An egg of a dove. I didn't get to know when did she collect all these twigs and just put it here and created this beautiful nest. And just look at this egg. It's so tiny. Few minutes ago the mother dove was here, and now she might have gone to collect food for herself. So I have got to get a glimpse of this beautiful egg and how carefully she has built it. Below is our plant, so we are watering the plant carefully so that not to harm this nest. How beautifully she has built it in a span of time, might be, so that we didn't get to know when did it happen. It looks so good, and by God's grace, if it hatches, I'll be able to capture all the beautiful moments encircling this growth of a baby bird. দেখে দারুণ লাগলো, কারণ আমরা সচরাচর এইরকম ধরনের মোমেন্ট দেখতে পাই না। চোখের সামনে পাখিরা ডিম পারে না, গাছের ওপরে পারে। ঘুঘু পাখি আমার বাড়িতে আগেও পেরেছে ডিম, কিন্তু সেটা সিলিং এর কাছে। যাই হোক, এবারে যখন চোখের সামনে ডিম পেরেছে দেখে ভাবলাম তো দারুণ ব্যাপার, মোমেন্টটাকে তো ক্যাপচার করা যেতেই পারে আর করতেই হবে। এবার ভাবলাম একটা যখন ডিম পেরেছে, এরপর আরও একটা ডিম নিশ্চয়ই পারতে পারে। তো তাই আমি সেকেন্ড ডেতে আবার গেলাম, কোনো ডিম পেলাম না। কিন্তু থার্ড ডেতে যখন গেলাম দেখলাম যে আরও একটা ডিম পেরেছে। অতএব এখন জোড়া ডিম সেই ছোট্ট বাসায়। এই যে সুন্দর ছোট্ট দুটো ডিম। এতক্ষণ যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। চলুন দেখা যাক যে মা ঘুঘুটা কি তার ডিমগুলোর টানে ফিরে আসে। Look at the mother dove. How she is protecting those tiny eggs. It's so adorable. Just keeping still and silent. এখন আর মা ঘুঘুটা আমাকে দেখে ভয় পায় না। কাছে যাই, ভিডিও করি, কিন্তু ও শুধু কটকট করে আমার দিকে তাকিয়ে থাকে, উড়ে গিয়ে আর পাশের ডালে বসে না। বুঝে গেছে যে এ শুধু ভিডিও করতেই এসছে, আর কিছু নয়। ও জানে ভাইরাল একদিন ওকেও হতে হবে। তাহলে আজ এতটাই থাক। যদি এই ভিডিওটা আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ পরের ব্লগে আমরা সাক্ষী হতে চলেছি যে কি করে ওই দুটি ডিম ফুটে দুটি ছোট্ট পাখি প্রকৃতির আলো দেখে। সঙ্গে থাকবেন আমার এই ভেঞ্চারে। ধন্যবাদ।